हेलो फ्रेंड, आज के हे सप्तमी, तो सबा के शुभ सप्तमी। खूब एनजय करो, खूब मजा करो, किन्तु सावधानी। तो जाय होक, आज के शुभ सप्तमी। तो आज के पुजोते एबार आमी देखो रेडी हुए नेछि, आमी बेरोबो पुजो देखते। तो आज के आमार सिम्पल सप्तमी पुजोर मेकअप लुकटाके तोमादेर काछे शेयर करे दिलाम। एकटु सजबो जखन भाबलाम तोमादेर काछे शेयर करे दिलाम। तो अवश्य कमेंट बक्से जानिओ केमन होयेछे। तो जारा नतून देखछो तारा प्लिज आमार चैनलटाके सबसक्राइब करे देखो, पाशे थाका बेल आइकनटाके अवश्य प्रेस करे दिओ। केन प्रेस करे दिओ? नोटिफिकेशन पाओयार जन्य। जखन आमि भिडियो दिब तखनई सबार आगे नोटिफिकेशन तोमादेर काछे चले जाबे। तो बंधुरा, बेशी बकबक ना करे, आमार इच्छे नेई बकबक करा, तोमादेरके पोर करा। तो जाइ होक, शाड़ी परे निएछि एइबार, माने मेकअप लुकटाके तोमादेर काछे शेयार करब जे आमि सप्तमीते केमन भाबे मेकअप करी। तो सिम्पल आर देखते खूब सुंदर लागबे, तो सेटाई तोमादेर काछे शेयार करलाम। अवश्य कमेंटे जानिओ, ठीक आछे? तो चलो बंधु, स्टार्ट करे दिई। देखो, आमि मुखटा धुये निएछि, क्लिन करे निएछि, भालो करे क्लिन टावल दिए मुछेओ निएछि। एबार नेक्स्ट स्टेपटा शुरू करब, तो देखते थाको। तो बंधुरा, फार्स्ट लगाबो प्राइमर। तो आमी प्राइमर हिसाब से यूज करछि पतंजलि जेल, एरोवेरा जेलटाके यूज करछि। एटा खूब सुंदर प्राइमारे काज करे। तो आमी एमनिते तो बाइरा प्रोडक्ट्स माने खूब ही कम यूज करी, तुम्हारा जानो। तो एटा मध्ये प्राइमारटा यूज करे निलाम। तो तारपर एबार आईब्रो शेडटाके यूज करब। आईब्रोटाके एकटु हाइलाइट करब, एकटु फिल करब, कारण अनेकटाई पतला आमार, अनेकटा थिन, जार जन्य आईब्रो आर चोखटा मेन। तारपर मेकअपटा एमनिई सुंदर हये उठे, जेभाबेई मेकअपटा होक ना केन, आईब्रो आर चोखटा हच्छे मेन, ठीक आछे? तो आमि एबार आईब्रोटाके फिल करे निच्छि। देखो, ए साइडटा एकटु अनेकटा पतला आछे, तार जन्य एटाके एकटु हाइलाइट करे निच्छि। आर एटार मध्ये ब्राउन शेड आर ब्लैक शेड दिए दुइटा मिक्स करे करछि, ठीक आछे? तो दुइ साइड आमार करा हये गेछे। तो केमन हयेछे अवश्यई बोलो कमेंट बक्से। आमि बारबार बोलछि, प्लिज कि स्किप करे देखो ना, स्किप करे देखले अनेकटा मिस करे जाबे, अनेक किछु जानात आछे। जदि जतई आमरा जानि तो आमादेर अजाना अनेक किछु थाके, तो आमरा जानते पारि, ताई ना? तो एकटु ब्राश करे निलाम, ए देखो एकटु ब्राश करे निलाम। तो एबार हये गेलो, एबार लागाबो फाउंडेशन सुइस बिउटी एटा আলট্রা কভারেজ এইচ ডি ফাউন্ডেশন। তো এটাকে ইউজ করবো, এটা খুব সুন্দর কভার দেয় আর খুব হালকা লাগে, একদম বুঝাই জানা যে ফাউন্ডেশন লাগিয়েছি। তো এটাকে এবার নিয়ে নিচ্ছি, এই দেখো এবার নিয়ে নিয়ে এবার সম্পূর্ণ মুখে ড্যাপড্যাপ করে লাগিয়ে নেব। একবারে লাগাবো না, হালকা করে লাগিয়ে নেব, এক সাইড লাগাবো, তারপরে আরেক সাইড লাগাবো, এভাবে লাগিয়ে নিচ্ছি। আমি এবার ব্রাশ নিয়ে নিচ্ছি, এটাতে ব্রাশ দিয়েও করতে পারো, হাত দিয়ে করতে পারো, স্পঞ্জ দিয়েও করতে পারো। আমি আজকে ব্রাশ দিয়ে করে দেখাচ্ছি। তো আমি বেশিরভাগ ব্রাশ ইউজ করি না, তো হাত দিয়ে করি। আর ফাউন্ডেশন লাগালে কোনো সময় উপর দিকে ওঠাতে নেই, নিচ দিকে নামাতে হয়। তো কানে গলায় সম্পূর্ণ জায়গায় আমি লাগিয়ে নিলাম। তো এই দেখো আমার ফাউন্ডেশন লাগানোটা কেমন হয়েছে, লাইটটা অফ ছিল, আমি এবার লাইটটা জ্বালিয়ে নিচ্ছি, তো ভালো করে দেখতে পারবে। তো এই দেখো ফাউন্ডেশন লাগানোর পর সেই আমার আইব্রোটা অনেক সুন্দর লাগছে দেখতে, কারণ এটা তো হাইলাইট করেছি, ফিল করেছিলাম। তো যাই হোক, দেখো এখন গ্লুটা চলে এসেছে। তো এবার করব আই মেকআপ। আই মেকআপ করার আগে ভাবলাম যে একটু পাউডার লাগিয়ে নিই, কারণ পাউডারটা না লাগালে সেই চোখের কাজলটা নিচে নেমে যাবে। তো এর জন্য পাউডারটা লাগিয়ে নিলাম, যাতে নাকি কাজলটা নিচে না নামে, তো কাজলটা যেমনটা তেমনই থাকবে। তারপর লাগিয়ে নিলাম একটু কম্প্যাক্ট পাউডারটা, সারা মুখে হালকা করে লাগিয়ে নিলাম, বেশি লাগাবো না। তো তারপরে দিয়ে দিব কাজলটা। তো কাজলটা লাগাবো এবার, যেভাবে লাগাই ইনার কর্নার আউট কর্নারটা সম্পূর্ণ সব জায়গায় লাগাতে হবে। তো ওইভাবে লাগিয়ে নিলাম, যাতে নাকি চোখটা যেভাবে সুন্দর লাগে দেখতে। তো ওইভাবে লাগিয়ে নিচ্ছি, দুইটা চোখটা সেম করে নিলাম, এই দেখো। তো তারপর নিচেও করব আইলাইনার দিয়ে। তো এটার আগে আমি একটু ভিতরটার মধ্যে সম্পূর্ণটা সুন্দর করে একটু ফিল করে দিলাম একটানে, ঠিক আছে? তো এবার আইলাইনারটা লাগাবো, উপরে লাগাবো, তারপর নিচেও লাগাবো। তো উপরটা কীভাবে লাগাবো এই দেখে নাও। তো উপর সবসময় আইলাইনার লাগানোর সময় একটানেই আইলাইনারটা নেওয়ার চেষ্টা করবে, নইলে আইলাইনার কোনো দিনই লাগানো সুন্দর হবে না। তো দুই একবার যদি দুই বা তিনবার ট্রাই করা হয় তো আইলাইনার লাগানো নষ্ট হয়ে যায়। তো যেইভাবেই লাগাবে, যেই শেপে নিবে একটানে নিবে। তো দেখো আমার একটানে হয়ে গেছে, দুইটা চোখে আমি করে ফেলেছি। তারপরে এইবার আইলাইনারটা আমি নিচে ইনার কর্নারটার মধ্যে ভালো করে নিচে আউটলাইনটা করব এটা দিয়ে। তো এই দেখো আউটলাইনটা করে দিচ্ছি। তো হালকা করে একদম লাইট করে আউটলাইনটা করব, একদম পিছন কোনা পর্যন্ত নিয়ে যাব, যে আইলাইনারটা উপরে যেটা লাগিয়েছিলাম সেটার মধ্যে শেপটাকে টাচ করে দেব, যাতে নাকি চোখটা দেখতে খুব বড় লাগবে আর খুব সুন্দর লাগবে, ঠিক আছে? তো এ দেখো কেমন হয়েছে অবশ্যই বলো। আমি জানি না, আমার মতে তো আমি যেভাবে করি সেভাবে দেখাচ্ছি তোমাদেরকে। তো এ দেখো, তো চোখটা বেশ ভালোই লাগছে। তো এবার করব, এবার লাগাবো আইশ্যাডোটা। তো আইশ্যাডোটা লাগানো কী কোন কালারটা লাগাবো, একটু যে শাড়িটা আমি পরে আছি এটা হালকা লাইট কালারটা নিয়ে নিয়েছি, এটা হালকা করে লাগাবো, হালকা করে লাগাবো। তারপর এটার উপরে দিয়ে দিব লাইট পিঙ্ক কালারটাকে, এটার উপরে একটু হাইলাইট করে দেবো, লাইট পিঙ্ক কালারটা জাস্ট টাচ করাবো, যাতে নাকি হালকা করে টাচ করাবো, যাতে নাকি দেখতে আরটু ভালো লাগে, গর্জিয়াস লাগে,
তো কারণ আমি লাইট মেকআপ করছি, লাইট মেকআপে বেশি দেবো না, বেশি দিলে একদমই ভালো লাগবে না, আর যেটা আমি ভালোবাসি না। এবার দেখো এই চোখটা তো করি না, ওই চোখটা করা হয়ে গেছে, তো এই চোখটাও করে নিয়েছি। দেখো কতটুকু করে নিয়েছি, আমি হালকা করে নিয়েছি, একদম লাইট করে নিয়েছি, বাস এবার হয়ে গেল। এই দেখো আমার লুকটা তো খুবই লাইট হয়েছে। এইবার করব একটু ব্লাশ, ব্লাশ করে নেব। তো হালকা পিঙ্ক কালারটা নিয়ে নিয়েছি, তো হালকা পিঙ্ক কালার করে একটু ব্লাশারটা দিয়ে দিলাম, দুই গালে ব্লাশারটা করে দিচ্ছি। কারণ ব্রাশটা না করলে না একটু কী জানি কমি, মানে কমি থেকে যায়, কী জানি থেকে গেছে থেকে গেছে। দেখো দেখাই যাচ্ছে না কিন্তু, অথচ লাইট করে দিয়েছি। এবার হাইলাইট করব, একটু হাইলাইট করব। তো সিলভার কালারটা নিয়ে নিয়েছি, তো হাইলাইট করে দিচ্ছি। তো হালকা হাইলাইট হয়েছে, দেখো তেমন বোঝাও যাচ্ছে না কিন্তু একটা শাইন থাকবে। তো বন্ধুরা আমার মোটামুটি হয়ে গেছে। এইবার লাস্ট বাকি আছে লিপস্টিকটা, তো এবার লিপস্টিকটা পরে নেব। তো আমি রানি কালার একটা লিপস্টিক নিয়েছি, ডিপ পিঙ্ক কালারটা যেটাকে বলে রানি কালার, সেটাকে নিয়ে নিয়েছি। আর এই শাড়িটার সঙ্গে আমার এই কালারটাই হয়তো মানাবে আমি যেটুকু জানি। এবার জুয়েলারি পালা, তো এবার জুয়েলারিটা পরে নিচ্ছি। তো ইয়াররিংসগুলি পরলাম, যেটা মানে সম্পূর্ণ আমি লুকটাকে তোমাদেরকে দেখাচ্ছি, শুধু মেকআপ লুকটাই না, সম্পূর্ণটাকে তোমাদেরকে দেখাচ্ছি। তো কানেরটা পরে নিলাম, এবার হারটা পরে নিচ্ছি, তারপর এবার ফিঙ্গার রিংসটা পরে নিলাম, তারপর এই তো চুড়িগুলি পরে নিচ্ছি, সম্পূর্ণটা দেখাচ্ছি তোমাদেরকে। তারপর এবার একটা লং চেন পরে নিলাম, মানে যা যেভাবে আমি সাজুগুজু করছি সম্পূর্ণটাকে তোমাদের কাছে শেয়ার করে দিলাম, জানি না কেমন হয়েছে। তো এবার একটা বাকি ছিল বিন্দি, এই যতই সাজ সাজি আমরা ইন্ডিয়ান বুমেনরা, বিন্দিটা আর সিঁদুরটা যদি না লাগাই তাহলে কোনো দিনই কমপ্লিট হবে না আমাদের, মানে সেলা সোলা সিঙ্গার যেটাকে বলে, সোলা সিঙ্গারটা কোনো দিনই কমপ্লিট হয় না, তাই না? তো আজকে সোলা সিঙ্গার করে নিলাম, সপ্তমীর সাজ কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই দেখো আমি চুলটা চিরিন করে নিলাম, আর চুলটা কীভাবে রাখবো সেটাও তোমাদের কাছে বলবো। তো তো বন্ধুরা এ হলো আমার ফাইনাল লুকটা, দেখো সবাই তো কেমন হয়েছে আমার মেকআপ লুকটা। আমার সিম্পল মেকআপ করি আমি, বেশি গর্জেস মেকআপ আমার কোনো সময় ভালো লাগে না। তো সিম্পল প্রোডাক্ট দিয়ে সিম্পল মেকআপ, মানে সিম্পল জিনিস দিয়ে সিম্পল মেকআপটা করে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিও। তো আমার চুলটা এভাবে ছেড়ে যাবো ভাবছি, কিন্তু জানি না কতটুকু পারবো, কারণ গরমটা খুবই বেশি, তো যার জন্য হয়তো ছাড়বো না। একটা হালকা করে এই ক্লিপটা আছে, এটাকে এভাবে লাগিয়ে চলে যাব হয়তো, কিন্তু যাই হোক আপাতত আমি এভাবেই তোমাদের সামনে চলে এলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমার মেকআপ লুকটা দেখো, তো ভালো লাগলে বা খারাপ লাগে যেমনই লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, খুব ছোট্ট ভিডিও, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। তো আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন ব্লগ নিয়ে। তো বাই বাই।